সব ঠিকঠাক তো? বলছি কেমন আছো বলো? হ্যাঁ ঠিক আছি। এবার দেখছি কি মানে তোমাকে নাকি এ, খুব তুমি কিছু বলছো না বলে ওপি মানে খুব বার বেড়ে যাচ্ছে, তুমি রিপ্লাই দেবে না? রিপ্লাই কেন দেবো না? রিপ্লাই অবশ্যই দেবো। তো ভিডিও একটা আসছে খুব তাড়াতাড়ি, কবে মানে আসছে? জবরদস্ত। আসছে একদম সেই লেভেলের? একদম সেই লেভেলের, সেই লেভেলের মানে। তাহলে ওপিকে নিয়ে খেলা হবে নাকি এবার? হ্যাঁ হ্যাঁ, খেলাতে হবে। একদম ঠিক আছে। সবাই ভাবছে তুমি কিছু বলছো না বলে অপি বার বেড়ে যাচ্ছে। না, ভিডিও তো আসবে, একটু দেরি হবে, এখন তো মাঠের কাজ চলছে না। হ্যাঁ, ঠিক আছে। একটু বিজি আছি, অনেক বিজি আছি এই করে। মা- আসবে আসবে, ভিডিও আসবে, একদম আসবে। তাহলে এবার খেলা হবে। এবার টেটটা পাবে তাহলে অপি। আচ্ছা ঠিক আছে নাকি? আর খবর বলো, ভালো তো খবর? সব ভালো আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আর বেশি দেরি করবো না, এখনই স্নান খাওয়া দাওয়া করবো। আর স্নান খাওয়া দাওয়া করে, ভিডিও এখনো শুট হয়নি, শুট করে ভাবছি কাল পরশুকে আপলোড দিতে হবে নাকি, হ্যাঁ হ্যাঁ, ছাড়াই হচ্ছে। ঠিক আছে তাহলে রাখলাম। ঠিক আছে।